আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইজন হুজুর ভাই। তো এখানে প্রথমজন হচ্ছে তামিম ভাই। আসলে উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেই থাকে। তো উনি আমার কাছ থেকে প্রায় 1 বছর আগে একটি পিসি বিল্ড আপ করছিল। আমাদের এই চ্যানেলে এই ভিডিওটি দেওয়া আছে, আমি প্রয়োজনে এই ভিডিওর লিঙ্কটিও দিয়ে দিব, তাহলে আপনারা দেখতে পারবেন। তো এই পিসিটি ভালো চলার কারণে উনি প্রায় আমার কাছ থেকে 4 থেকে 5টি পিসি বিল্ড আপ করছে, মানে ওনার যারা বন্ধু আছে বা ওনার যারা কলিগ আছে সবাইকে বলছে, এবং ওনাদের পিসিও ভালো চলতেছে। পরবর্তীতে আজকে আরেকজন ভাই ওনার সাথে আছে, উনিও একজন মিডিয়াল লোক, ইউটিউবে কাজ করে, ইসলাম প্রচারের কাজ করে এবং দিনের প্রচার করে। তো উনিও ইউটিউবে কাজ করবে। তো কম বাজেটে একবারে ভালো মানের একটি পিসি কেনার জন্য আজকে আসছে। ওনার পিসিটি বিল্ড আপ হয়ে গেছে। তো এটি হচ্ছে মূলত ওনার ইনভয়েস। তো ওনার পিসিতে কী কী প্রোডাক্ট আছে আমি দেখাবো, তবে আমরা আগে ওনাদের সাথে আমরা এখন পরিচিত হবে। এবং ওনার পিসি অ্যাসেম্বলিং করা মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন আমরা কথা বলবো প্রথম যে ভাই আছে ওনার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনার পরিচয়টা যদি বলতেন, বা আপনি পেশায় কি করেন, বা আপনি আমাদের এখানে আজকে কিভাবে আসলেন বা কি কারণে আসলেন? আমার নাম মোহাম্মদ তামিম আহমদ সিরাজি। আমি আসলে একটা জব করি, পাশাপাশি ইউটিউবে কাজ করি। আমি এখানে আসার প্রথম কারণ, আমি এখান থেকে প্রায় 1 বছর আগে, 1 বছর থেকে উপরে হয়েছে, এখান থেকে একটা পিসি নিয়েছিলাম। কত টাকাটা বিল্ড আপ করছিলেন? 28,000 টাকা দিয়ে পিসি নিয়েছিলাম। 28,000 টাকা দিয়ে পিসি নিয়েছিলাম। এর আগে আমি ইউটিউবের মধ্যে আশিক ভাইয়ের অনেকগুলো ভিডিও দেখছি, দেখার পরেই আইসা এখান থেকে 28,000 টাকাতে একটা পিসি নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ 1 বছরের উপর হয়ে গেছে, এটার মধ্যে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়েছে না। আমি ইউটিউবে কাজ করতেছি, ভিডিও এডিটিং করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিয়েছে। এই জন্য আমার দেখা দেখি, অর্থাৎ আমার কাজ দেখে প্রায় সময় যে আমার পরিচিত আমার একজন বন্ধু মানুষ, উনি আজকে এই যে আশিক ভাইয়ের কাছ থেকে একটা পিসি নেওয়ার জন্য আসছে। শুধু এই যে নুমান ভাই, শুধু উনি না, উনি স্যারও এই আমার এই পিসিটা দেখে, আমার কাজগুলো দেখে, আমার চ্যানেলের নাম মাদ্রাসা টিভি, আমার এই কাজগুলো দেখিয়া অনেক আমার আরও কয়েকজন বন্ধু যে ওনার কাছ থেকে পিসি নিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস পাইতেছি। তো আপনার পিসিটি দিয়ে আপনি কি ধরনের কাজ করেন, বা কি সফটওয়্যার দিয়ে কাজ করেন, বা আপনি যখন কাজ করেন এটি হ্যাং করে কিনা বা কোনো প্রবলেম করে কিনা, তাহলে বলতেন যদি। কারণ অনেকে আছে ইউটিউব চ্যানেল করবে নতুন, তারা এই বাজেটে একটি পিসি কিনবে। তো অনেকে হয়তো ভাবে যে অল্প টাকার মধ্যে এই পিসি দিয়ে কাজ করলে কোনো প্রবলেম হবে কিনা। তো আপনি তো 1 বছরে কয়টা ভিডিও আপলোড করছেন? আমি প্রায় 300-400 মতো হই আনুমানিক, আমি মনে হয় ভিডিও আপলোড করছি। তবে আমি ফিল্মোরা 9 এই সফটওয়্যারটা দিয়ে ভিডিও এডিটিং করি এবং সাউন্ডের কাজ করি। অডাসিটি আছে, কিউবেস 5 আছে, এইগুলা দিয়ে এই যে সাউন্ডের কাজ করি, এবং ফটোশপ সিসি এইগুলা দিয়ে আমি যে থাম্বনেইলের কাজগুলা করি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা আমার মানে পিসিতে দেই নাই, কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই যে আবার আশা লাগবে, এরকম কোনো হয় নাই। তো আপনার কি মানে ফেসবুক পেজও আপনার মানে চ্যানেলে আছে, বা ফেসবুক আমার পেজ ইউটিউব আছে? চ্যানেলের নাম হইলো মাদ্রাসা টিভি। হ্যাঁ। এই মাদ্রাসা টিভি নামে আমার আবার একটা ফেসবুক পেজও আছে, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাইতেছি। তো বন্ধুরা, আপনারা যারা মানে আপনি কি আইটেমের ভিডিও দেন এখানে? আমি আসলে ইসলামিক ভিডিও, যে ওয়াজ মাহফিল, মানে গজল, কোরআন তেলাওয়াত, এসব ভিডিওই আমি বানাই। তো আপনারা যারা বা বিভিন্ন ধরনের হাদিস বা আমাদের ইসলাম সম্পর্কে ভালো জানতে চাচ্ছেন, বা ওয়াজ মাহফিল আপনারা ভালো পছন্দ করেন, ওনার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমি ওনার চ্যানেলের যে লিঙ্ক আছে আজকের ভিডিওতে দিয়ে দিব, এবং আপনারা চাইলে ঘুরেও আসতে পারেন। কারণ উনি আমাদের পিসির মাধ্যমে ওনার যাত্রা শুরু, এবং প্রায় আলহামদুলিল্লাহ 1 বছরে উনি 400-র মতো ভিডিও দিছে। এই ভিডিওগুলো অনেকটাই ভালো হবে আপনারা যদি দেখেন। তো এখন আমরা কথা বলবো আপনার সাথে যে ভাই আসছে, তো ওনার সাথে। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইয়া, আপনি আমাদের কাছ থেকে যে আজকে পিসিটি বিল্ড আপ করছেন 28,200 টাকার ভিতরে, তো আপনি আমাদের অ্যাড্রেস কিভাবে পাইছেন, বা আপনি এই পিসিটি দিয়ে কি কাজ করবেন? তো আমি সর্বপ্রথম বলতে চাই, আমি আজকে পিসিটা নেওয়ার জন্য এখানে আসছি। সর্বপ্রথম আমার ভাই যে তামিম ভাই,
তামিম ভাই গত 1 বছর আগে আপনার এখান থেকে একটা পিসি নিছিল। জি জি। তো ওই পিসিটার কাজ আমিও মোটামুটি দেখছি, বা আমি ওনার বাসার মধ্যে গেছি, দেখলাম অনেক সুন্দর পিসিটা চলছে, কাজ টাজ অনেক ভালো করছে। তো ভালো করার জন্য ওনার দেখা দেখি আজকে আমি ওনাকে সাথে নিয়ে আপনার কাছে আসছি, ভাইয়ের কাছে আসলাম, আশিক ভাইয়ের কাছে আসলাম এই একটা পিসি নেওয়ার জন্য। আর এই পিসিটা দিয়ে আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে নুমানি ইসলামিক টিভি। এই আপনি চ্যানেল কি ভিডিও আপলোড করছেন না? আলহামদুলিল্লাহ অনেক আমি ভিডিও আপলোড করছি, প্রায় 100+ 200-র কাছাকাছি হয়ে গেছে। জি জি জি। তো আমার এই চ্যানেলের কাজ করার জন্য এই পিসিটি বিল্ড আপ করতেছেন। বাইরের কাছ থেকে আসছে একটা পিসি নেওয়ার জন্য। আর এই পিসিটা দিয়ে আমি আমার চ্যানেলে কাজ করব। আর আমার চ্যানেলটা নতুন, আপনারা সকলে একটু সহযোগিতা করবেন যাতে আমার চ্যানেলটা সামনে অগ্রসর হওয়ার জন্য আপনারা একটু সাহায্য করবেন। আপনার চ্যানেলের নাম এবং আপনার যে ফেসবুক পেজ আছে এটাও আপনি বলেন। আমার চ্যানেল যে নুমানি ইসলামিক টিভি, আমার এই চ্যানেলের নামই আমার ফেসবুক পেজ নুমানি ইসলামিক টিভি। আর ওই চ্যানেল এই পেজের মধ্যে আমার আলহামদুলিল্লাহ অনেক ভিডিও আছে, অনেক ভালো ভালো ইসলামিক ভিডিও আছে, আপনারা ঘুরে দেখতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে তো পিসিটি বিভিন্ন জায়গা থেকেও নিতে পারতেন, তো আমাদের এখান থেকে কি কারণে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন খান থেকে অনেক মানুষের পিসি কিনছে, কিন্তু এই তামিম ভাইয়ের দেখা দেখি, তামিম ভাইয়ের যে পিসিটা আপনার কাছ থেকে বানাইছে এই পিসিটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, তামিম ভাইয়ের কাজগুলো ভালো লাগছে। আর পিসির মধ্যে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। এই জন্য এই আশা নিয়ে আমি আশিক ভাইয়ের কাছে আসলাম পিসি বানানোর জন্য, এই উদ্দেশ্য আমার। তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যারা আমাদের নিয়মিত ফলোয়ার আছেন অবশ্যই আপনারা ওনাদের যে দুজন ভাই আছে ওনাদের চ্যানেলে আপনারা একটু ঘুরে আসবেন, এবং আশা করি ভিডিওগুলো অনেক ভালো লাগবে, কারণ ওনারা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে। তো বন্ধুরা আমরা এখন ওনার পিসিতে চলে যাব। তাহলে আপনারা যারা নতুন ইউটিউবিংয়ের জন্য পিসি কিনতে যাচ্ছেন বা পার্সোনাল পিসি কিনতে যাচ্ছেন আপনারা এই বিষয়ে জানতে পারবেন বা আপনাদের অনেকটাই উপকার হবে। তো আমরা এখন ওনার পিসিতে চলে যাব এবং ওনার ইনভয়েসও আপনাদেরকে এটি হচ্ছে মূলত ওনার পিসি। আমরা এখন উইন্ডোজ সেট আপ করে ফেললাম, এখন ওনারা পিসিটি মূলত নিয়ে যাবে। তো আমি আবার ওনার ইনভয়েসটি দেখাচ্ছি। তো এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম, উনি কৃষ্ণনগর নবীনগর থেকে আসছে, ওনার নাম হচ্ছে নোমন ভাই। ওনার এখানে টোটাল পিসির প্রাইস হচ্ছে 28,200 টাকা। তো 28,200 টাকার ভিতরে আমরা কী কী প্রোডাক্ট দিছি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো ওনাকে আমরা একটি এখানে কম্বো 4-in-1 গেমিং কিবোর্ড মাউসের একটি আমরা প্যাকেজ দিয়ে দিছি। এর মধ্যে হেডফোন, 8GB কিবোর্ড মাউস এবং মাউস প্যাড আছে। তো এটি আমরা ওনাকে একটি দিয়ে দিছি। তারপর হচ্ছে স্পিকার আছে এর মধ্যে, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে ওনার স্পিকার, মানে অল্প মোটামুটি রুমের জন্য মোটামুটি পারফেক্ট আছে, খুবই ভালো মানের স্পিকার। তারপর হচ্ছে কেচিংটি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গেমিং কেচিং, উপরের দিকেও ফিনটম ময়লার থেকে যাতে হয় এরকম ব্যবস্থা করা আছে। এবং এটি হচ্ছে ওনার কেচিং, আকারে অনেকটাই বড়, নিচের দিকে পাওয়ার সাপ্লাই লাগে আর এইদিকে 2টি হার্ড ডিস্ক আর মাঝখানে 2টি SSD লাগানো যায়। এবং ওনাকে আমরা যে মাদারবোর্ডটি দিছি এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আসুসের 110 মডেলের মাদারবোর্ড, মানে 110-এর মাদারবোর্ড। কোরাই 5-এর একটি ভালো মানের প্রসেসর দেওয়া হয়েছে, খুবই ভালো মানের। এবং একটি আপনারা দেখতে পাচ্ছেন কুলার মাস্টার কুলিং ফ্যান এবং হিটসিংয়ের র্যাম 8GB, 120GB SSD এবং 2TB হার্ড ডিস্ক দিয়ে টোটাল পিসে হচ্ছে 28,200 টাকা। তো আপনারা যারা ভাবতেছেন ইউটিউবিং করবেন, তো ইউটিউবিংয়ের জন্য আমি মনে করি এই প্যাকেজটি খুবই ভালো, মানে কম প্রাইসে। তো আসলে পিসি প্যাকেজের আপনারা চাইলে 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়েও পিসি বিল্ড আপ করতে পারবেন, তবে সবার তো আর ওই রকম সামর্থ্য নেই। মানে কম প্রাইসে একবারে বাজেটের মধ্যে আপনারা যারা একটি পিসি কিনতে যাচ্ছেন সব ধরনের কাজের জন্য আপনারা এই প্যাকেজটি নিতে পারেন। আর আপনারা যারা ভাবতেছেন বিভিন্ন জেলা থেকে অনলাইনে পিসিটি অর্ডার করতে, আপনারা আমাদের কাছ থেকে এরকম বিভিন্ন মডেলের পিসি প্যাকেজ আছে, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পারবেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে আশিক কম্পিউটার ভিডি, এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে www.ashikcomputer.com। আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের মেসেজ বা টেক্সট করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি রিভিউতে। ধন্যবাদ সবাইকে।